ওয়েলকাম টু দাস গার্ডেন। বন্ধুরা, এই যে দেখুন, আপনারাও আপনাদের বাগানে কিন্তু এই পদ্ধতিতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই নেট দিয়ে ঘিরে কিন্তু যে কোনো বাগানে আপনারা গাছ লাগাতে পারেন। তাহলে কি হবে, কোনো গরু ছাগলে আপনার গাছ কিন্তু খেয়ে নেবে না, গাছ বড় হয়ে যাবে। একটু হাইটে পৌঁছে গেলে এই নেট আপনারা খুলে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। আর এইভাবে করেই কিন্তু আপনারা গাছকে, যে কোনো চারা গাছকে এইভাবে করে নেট দিয়ে ঘিরে দেবেন। নমস্কার বন্ধুরা।